হ্যালো, আসসালামু আলাইকুম। সবাইকে ধন্যবাদ। আজকে আমরা যে কেসটা নিয়ে আলোচনা করতেছি সেটা একটা রেফার কেস, জ্বরের কেস, জ্বর এবং কাশি। তো এই কেসটা আমার এক স্টুডেন্টের, ওনার বাচ্চার সমস্যা, গত 2 দিন থেকে জ্বরে ভুগতেছিল, সেই কেসটা আলোচনা করতেছি। আমাকে ফোন করে বলে, স্যার আমার ছেলের জ্বর। তখন আমি জিজ্ঞেস করলাম কয়দিন থেকে, কী হয়েছে? বললো যে 2 দিন আগে হালকা জ্বর ছিল, স্কুলে গেছি, স্কুলে যাওয়ার পরে সেখান থেকে আসার পর থেকে বমি করে। তখন আমি জিজ্ঞেস করছিলাম, তখন আর কি আমাদের যে লকডাউন চলতেছে তার আগে কেসটা আর কি, কিন্তু তখন করোনা ভাইরাসের বিভিন্ন জায়গায় আলাপ আলোচনা চলতেছে। বাংলাদেশেও যারা ফরেনার আসছে তাদেরকে বিভিন্ন হোম কোয়ারেন্টাইনে থাকার জন্য বলতেছে, তাদের মধ্যে 2-1 জনের করে তখন পাওয়া যাচ্ছে। মিডিয়াতে যেহেতু জিনিসটা আলোচনা হচ্ছে, সেই হিসেবে মাও চিন্তিত, এই স্বাভাবিক। তো আমাকে ফোন করে বলে, স্যার এরকম আমার বাচ্চার এই অবস্থা, তো জ্বর কদিন থেকে, 2 দিন থেকে। তো কত? বললো যে 102-3 জ্বর। কি করছেন? বললো যে আমি স্যার পালসিটিলা মেডিসিনটা দিছি। তো আর তখন আমি বললাম, কেন পালসিটিলা করছেন? কয়, স্যার ও আমাকে বলতেছে, আম্মু তুমি আমাকে এখন আর আগের মতো আদর করো না, তুমি আমার পাশে বসে থাকো, এই কারণে স্যার আমি পালসিটিলা করছি। কত? স্যার আমার কাছে 200 ছিল, 200 করছি পালসিটিলা, 200 কয়েকটা ডোজ করছি, কিন্তু কোনো জ্বর কমতেছে না, এই জন্য আপনার কাছে ফোন করছি। ঠিক আছে, দেখি আমি কীভাবে হেল্প করতে পারি। বললাম যে এখন কি করে? এখন স্যার জ্বর অনেক বেশি, 102-3। আমি অনেক টেনশনে আছি স্যার, চারিদিকে তো কী অবস্থা চলতেছে জানেন, সেই জন্য টেনশন আছে, আবার খারাপ কিছু হয়ে যায় কি না। আমি তখন বললাম যে জ্বরের মধ্যে কি করতেছে? স্যার জ্বরের মধ্যে বলে যে তুমি আমার পাশে থাকো, আর বলে মাথায় মাথায় হাত বুলায় দাও। তারপরে বললাম আর কি করে? স্যার রাতে যখন জ্বর বেশি ছিল তখন কি করে? স্যার তখন খালি কোয়ায়, ও আল্লাহ, ও আল্লাহ, এভাবে বলে আর কি। ওরে আল্লাহ রে, ওরে আল্লাহ রে, এরকম বলে, ওরে আল্লাহ এভাবে বলে। তো আমি বললাম যে আচ্ছা ঠিক আছে, আপনি মেডিসিনটা দেন। তো মেডিসিনের নাম বলে দিছি, যেহেতু সে ডাক্তারি করে টুকটাক, তার কাছে মেডিসিন আছে। খাওয়ার পরে সে আমাকে একদিন পরে বললো, স্যার জ্বর ভালো হয়ে গেছে। তো আসলে আমি সেখানে কেসটা কিভাবে সলভ করছি একটু বলি। তো আমি আসলে এখানে উনি প্রথমে পালসিটিলা কেন করছে সেটা একটু বলি। উনি পালসিটিলা করছে ক্লিনজিং গ্রাফস অ্যান্ড গ্রাফস, ক্লিনজিং গ্রাফস থেকে। ক্লিনজিং গ্রাফস নামে একটা রুব্রিক্স আছে, ক্লিনজিং গ্রাফস একটা আদার, এরকম একটা রুব্রিক আছে, ওই রুব্রিকের আন্ডারে পালসিটিলা আছে, সেখান থেকে উনি পালসিটিলা করছে। আর দ্বিতীয়ত তার ছেলে বলছে যে তুমি এখন আমার আগের মতো আদর করো না, এই কারণে উনি পালসিটিলা করছে। তো আমি কি নিয়েছি এবার আমারটা বলি। আমি এখানে নিয়েছি 3টা রুব্রিক। লেমেন্টিং হিট ফিভার ডিউরিং, তারপরে নেওয়া হয়েছে ক্যারিড ডিজায়ার টু বি ক্রেস্ট, আর নেওয়া হয়েছে লাইট ডিজায়ার। তো এই 3 রুব্রিক দিয়ে অ্যাকোনাইট করা হয়। অ্যাকোনাইট করতে বলছি, তো ওনাকে বলছি যে পাওয়ার 200 করতে, তো ওনার কাছে যেটাই ছিল সেটাই করছে। তো এটা করার পরে জ্বরটা ভালো হয়ে যায়। এখন এখানে আমরা একটু আলোচনা করি লেমেন্টিং কেন নিছি। লেমেন্টিং এই জন্য নিছি, ওরে আল্লাহ রে, ওরে আল্লাহ রে এভাবে কোয়াইতেছে, এই জন্য লেমেন্টিং নিছি। আর ক্যারিড ডিজায়ার টু বি ক্যারেজ নিলাম কেন সেটা একটু বলি। এই যে সে তার মাকে বলে আমার পাশে বসে থাকো, এবং বলতেছে মাথায় হাত বুলায় দাও। ক্যারিড ডিজায়ার টু বি ক্যারেজ, ক্যারেজ মানে কারো দ্বারা আদর চাচ্ছে, আদর চাচ্ছে। এখানে আমাদের 4টা মেডিসিন, আর্সেনিক, অ্যাকোনাইট, অ্যাকোনাইট, ক্যাওমিলা, এই ধরনের মেডিসিনগুলি আছে। তারপরে এই মেডিসিনগুলি এই মেডিসিনগুলি দেওয়া হয়। তারপরে আপনার আমরা সেখান থেকে বের হয়ে তারপরে লাইট ডিজাইন নেওয়া হয়। তাকে বললাম যে লাইট দেওয়ার জন্য বললাম। লাইটটা কি? এখানে লাইটটা হলো যে তার মা তার পাশে বসে থাকবে, এটাই হলো লাইট। তার মাকে বলতেছে তুমি আমার মাথায় হাত বুলায় দাও, আবার বলতেছে আমার পাশে বসে থাকো। তো এই কারণে মা যে হাত বুলাই দিচ্ছে সেটা হলো ক্যারিড ডিজায়ার টু বি ক্রেজড, আদর ভালোবাসা এটা চাচ্ছে, তাকে এটা থেকে ক্যারি করা। ক্যারিটা কি?
যে এই যে জ্বর 102, সে নিজেকে ক্যারি করতে পারতেছে না, সে চাচ্ছে কারো হেল্প নিতে। এখানে হেল্পটা কে করতেছে? মা। এই জন্য হলো ক্যারি ডিজায়ার, ক্রেজ, আদর, ভালোবাসা, মাথা হাত বুলায় দেওয়া, এগুলি হলো ক্যারি ডিজায়ার ক্রেজড। এটা এটা আর লাইটটা হলো কি, মা পাশে বসে থাকতে বললো মাকে, দিস ইজ দ্য লাইট ডিজায়ার। এই 3 রুপি করার পর অ্যাকোনাইট করা হয়, এবং তার 2 দিন পরে মা আবার আমাকে ফোন করলো যে স্যার, জ্বর তো ভালো হয়ে গেছে ঠিক, ওষুধ খাওয়ার পরের দিন থেকে জ্বর আর নাই, কিন্তু তার কাশি অনেক, কাশির কারণে কি সমস্যা হচ্ছে, তার শরীর ব্যথা হয়েছে। তখন আমাকে বললো স্যার আপনি একটু কথা বলেন। তো আমাকে কথা বলতে দিল, তখন আমি কথা বললাম, কি বলো কি সমস্যা? বলতেছে কাশির কারণে কি সমস্যা হচ্ছে, বা কাশির কারণে সব ব্যথা হয়ে গেছে। আর কি এমনি কোনো টেনশন চলতেছে? কয় না, এমনি কোনো টেনশন না, এমনি শুয়ে আছি, আমার পড়াশোনা একটু সমস্যা হয়ে যাচ্ছে। কি সমস্যা হয়ে যাচ্ছে পড়াশোনা? বললো যে আমার কোচিং খোলা, আমার কোচিংয়ে তো পড়া দিচ্ছে, সেই পড়াগুলি তো আমি পাচ্ছি না, এটাই আর কি। আমি কি এটা নিয়ে টেনশন করার পর একটু টেনশন হয় আর কি। তো এটার পরে আমি তাকে যে মেডিসিনটা করি, ওটা করার পরে কাজ ভালো হয়ে যায়। তো এখানে আমরা কি পেলাম? একটা হলো কাশিটা আগে কষ্ট দিচ্ছে, ডিলিউশন, ইনজুরি, বিং ইনজুর্ড। তারপর নেওয়া হয়েছে সে তার পড়াশোনাটা নিয়ে একটু চিন্তা করতেছে, ক্লাস 5-এ পড়ে। এই সময় তো বাচ্চারা সুযোগ পেলে পড়াশোনা ফাঁকি দেওয়ার চেষ্টা করে, কিন্তু সে তার অসুস্থ অবস্থায় সে তার পড়াশোনা এগুলি নিয়ে ভাবতেছে। এই জন্য অ্যাংজাইটি বিজনেস অ্যাবাউট নেওয়া হয়েছে। এখানে অ্যাংজাইটি বিজনেস এবং ডিলিউশন, ইনজুরি, বিং ইনজুর্ড নেওয়ার পরে 3টা মেডিসিন আছে, ব্রায়োনিয়া, ব্রাস্টাক্স, সালফার। তো ব্রায়োনিয়া হলে তো চুলতা লেজারে বলে একটা ব্যাপার থাকতো, যে জিনিসটা তাকে বেশি ক্ষতি করে দেয়। আর ব্রায়োনিয়া হলে তার বিজনেসের কথাটা এইভাবে বলতো না, অন্যভাবে বলতো। তো ব্রায়োনিয়া এই জন্য হবে না, ব্রায়োনিয়া তার বিজনেসের কথাটা বলতো, যে আমি স্কুলে যাব, কোচিংয়ে যাবো, এই কথাগুলো। কিন্তু সে এটা বলেন, সে বলছে কি আমি চিন্তা করি, বাট এতটুকু বলতোই। সালফার হতে হলে সালফারেতে একটা ইগোনেস থাকে, ওয়েল শো করে, যদিও ডিজিজ কন্ডিশনে ওয়েল শো করার নাই, কিন্তু সে বলতো তাহলে আমি কাজটা কী করবো, বলতো যে আছে, অত সমস্যা হচ্ছে, আমি ম্যানেজ করতে পারতেছি বা চালা নিতে পারতেছি, এই কথাটা বলতো। কিন্তু সেই ধরনের কোনো কথা বলে না, বিধায় এখানে সালফারও হবে না। তো রাস্টাক্স তাকে 30 করা হলো, 30 করার পর কয়েকটা ডোজ, 3-4টা ডোজ দিতে বলছে, তারপরে কাজটাও ভালো হয়ে যায়। তো সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম। যারা আমার এই কেসগুলি দেখতেছেন, শুনতেছেন, তারা নিজেরা চেষ্টা করবেন তাদের ডে টু ডে লাইফে ব্যবহার করার জন্য। যে সিস্টেমে ফলো করি, তার সাথে নতুন কিছু যদি আমরা শিখতে পারি, আমাদের জন্য খুব ভালো। কারণ হোমিওপ্যাথি তো বিশাল রাজ্য, এবং আমি এই কেসগুলি সলভ করছি উনি 2 মিনিট 3 মিনিট কথা বলে। তো আসলে আমরা আমার এখন যে করোনা ভাইরাস বা যে কোনো একটা ফ্লু চলতেছে, এই ফ্লুতে অনেক জ্বরের রুগী, অনেক সর্দি কাশি রুগী, এই রুগীগুলি কিন্তু আমাদের কাছে আসে, কম আসুক আর বেশি আসুক, আমরা যদি সঠিকভাবে হ্যান্ডলিং করতে পারি, তাহলে আমাদের রুগীর সংখ্যা বেড়ে যাবে। অ্যাট দ্য সেম টাইম অ্যাজ এ ডক্টর হিসেবে আমার সামাজিকভাবে প্রচার অনেক বেড়ে যাবে, সামাজিকভাবে আমার প্রচার প্র্যাকটিসে ভালো হবে। তো আমরা যারা প্র্যাকটিস করি, তারা যদি এই সিস্টেমে বা যে কোনো সিস্টেমে কেসগুলি দাঁড়া করাইতে পারি, তাহলে আমাদের জন্য খুব ভালো, সামাজিকভাবে আমাদের গ্রহণযোগ্যতা বাড়বে, সম্মান বাড়বে। আর যেহেতু এখন ফ্লুর একটা সিজন চলতেছে, আমরা সবাইকে পজিটিভ মেসেজ দেওয়ার চেষ্টা করব, সাহস যোগাবো, এতে আমাদের পেশেন্টের জন্য ভালো হবে, আমাদের নিজেদের জন্য ভালো হবে। এবং আমাদের যদি কোনো ম্যানেজমেন্ট জানা থাকে, তাহলে আমরা সেই ম্যানেজমেন্টগুলি পেশেন্টদেরকে প্রোভাইড করব। তো পেশেন্টদের মেন্টালি অ্যান্ড ইমোশনালি পেশেন্ট স্ট্রং হবে, যেটা তাকে সার্ভাইভ করার ক্যাপাসিটি ডেভেলপ করবে। তো সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম। যারা সাবস্ক্রাইবার হয় নাই, তারা সাবস্ক্রাইবার হয়ে যাবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।